তো গাইস তোমাদের এখন ভিডিওটা কেমন লাগলো এখানে পুরো গাড়িতে উঠে গিয়েছিল আর আমাদের কাজগুলো তো তোমরা দেখলে আর আমার পরিবারটা দেখলে এখন গাড়ি ভিডিওটা চলছে তো তোমরা তাদের সাবস্ক্রাইব করে দাও এবং কমেন্ট করার জন্য তো আরো এমন কন্টেন্ট আসতে চলেছে খুব শীঘ্রই একটা নতুন গাড়ি আসছে এখন গাড়ি দিয়েছি চলতে করে সাপোর্ট করো মানে লাল কালার একটা সাবস্ক্রাইব এই চলে এসেছে হয়তো তোমরা এইটাই কাজ টিপে দাও আর লাগছে বলো গাড়িটা গাইস গাড়িটা কেমন লাগছে দেখো আর এই যে আমাদের চ্যানেলের নাম নাইট রাইডার 007 তো তোমরা জলদি সে সাবস্ক্রাইব করো আর এখন দেখতে হচ্ছে আমরা বাড়ি যাচ্ছি এখন প্রকৃতির দৃশ্যটা দেখো তোমরা আর আমার এখন ব্লগটা এক্ষুনি এন্ড হয়ে যাবে তো তোমরা তাদেরকে সাবস্ক্রাইব করো নাইট রাইডার 007 সো পরে আবার দেখা হবে গাইস ততক্ষণের জন্য বাই বাই।